ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। তোমরা সকলে কেমন আছো? আশা করি খুব খুব ভালো আছো। আমিও ভালো আছি। সিম্পলিসিটি হ্যাপি হাউস মেকার চ্যানেলের তরফ থেকে জানাই অনেক অনেক ভালোবাসা। আমি আবার রিকোয়েস্ট চ্যালেঞ্জ ভিডিও নিয়ে চলে আসছি। সেইটা হলো কাপ চ্যালেঞ্জ ভিডিও। অনেকবার রিকোয়েস্ট করেছে, এটা অনেকবারই করা হয়েছে। আর যারাই সিম্পলিসিটি হ্যাপি হাউস মেকার চ্যানেলে নতুন, প্লিজ সাবস্ক্রাইব করে দিও আর পাশে থাকা বেল আইকনটি অন করে দিও। ঠিক আছে, আমার চ্যালেঞ্জ ভিডিওটা স্টার্ট করছি। আর যাদের ভালো লাগবে না স্কিপ করে বেরিয়ে দিও। আর উল্টোপাল্টা কেউ প্লিজ কমেন্ট করবে না। যারা উল্টোপাল্টা কমেন্ট করে তাদেরকে দেখতেও বলছি না, আর তারা স্কিপ করে বেরিয়ে দিও। ঠিক আছে, যারা রিকোয়েস্ট করছে তাদের জন্যই, আর যাদের ভালো লাগবে তারা দেখবে। এটা একটা চ্যালেঞ্জ ভিডিও বা ফানি ভিডিও, মানে হাসানোর জন্যই এটা করা হচ্ছে। ঠিক আছে, স্টার্ট। চোখের জল বেরিয়ে যাচ্ছে এসব ফানি ভিডিও করতে গিয়ে। আর প্রচণ্ড গরম, দেখো আমি চান করে যাচ্ছি। ঠিক আছে, আবার স্টার্ট করি। বমি পেয়ে যাচ্ছে কাশতে কাশতে। কাপ চ্যালেঞ্জ করা খুবই কষ্টকর, তবু তোমাদের রিকোয়েস্ট রাখতে, তার জন্যই করা এটা। ঠিক আছে বন্ধুরা, আমার কাপ চ্যালেঞ্জ ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর তোমরা অনেক অনেক ভালো থেকো, সুস্থ থেকো। টাটা, আবার নেক্সট চ্যালেঞ্জ ভিডিওতে দেখা হবে।